এটা হচ্ছে লাউ দিয়ে নিরামিষ একটা হালকা করে রেসিপি করলাম। সকালবেলা গরম গরম রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগবে লাউয়ের রেসিপি। এখন বেশ ঠান্ডা গরম আবহাওয়া দিচ্ছে, এই সময় লাউ খাওয়াটা খুব ভালো স্বাস্থ্যের পক্ষে। তো এই লাউটা রান্না করা হলো নিরামিষ রেসিপি, এখন রুটির সঙ্গে খাওয়া যাবে। সবাই চলে এসো, টাটা।